নমস্কার আপনারা দেখছেন নিউজ নেটওয়ার্ক সেভেন আমি শিল্পা আজকের খবর নিয়ে আমি রয়েছি আপনাদের সাথে আপনিও হোয়াটসঅ্যাপ রিপোর্টার আপনার এলাকার গুরুত্বপূর্ণ ঘটনার তথ্য সহ ভিডিও ছবি পাঠান এই নাম্বারে নাইন কাটোমহকুমার মঙ্গলকপুর থানার অন্তর্গত আরাল বাস কাছে একটি মারুতি ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গিয়ে দুর্ঘটনা ঘটে অল্পের জন্য প্রাণে বেঁচে যায় দুর্ঘটনা কবলিত ব্যক্তিরা তারা জানান আমি যাচ্ছিলাম কি ঘটনা করলো ঘটনা করলো আমরা যেদিকে কজন ছিলেন আমরা আপনারা কজন ছিলেন চারজন ছিলাম কে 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 ছিলেন আমার বউ ছিল আর দুটো ছেলে ছিল এখন কোথায় এসছেন হ্যাঁ এখন কোথায় এসছেন এখন মঙ্গল করে হাসপাতালে আছে আমরা কি নাম আমার নাম ফিরোহ শেখ বাড়ি বাড়ি মুরাফিপুর মঙ্গলকোটের নতুন হাট থেকে মারুতি ভ্যানে করে গুশকরা অভিমুখে যাওয়ার সময় আড়াল বাস কাছে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের জমিতে উল্টে যায় মারুতি ভ্যানটি দুর্ঘটনার সময় মারুতি ভ্যানে দুই শিশু সহ চারজন ব্যক্তি ছিলেন মারুতি ভ্যানটি উল্টে যাওয়ায় ভ্যানে থাকা সকলেই কম বেশি আঘাত পেলেও সকলে অল্পের জন্য প্রাণে বেঁচে যায় দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় মঙ্গলকোট থানার পুলিশ আঘাতপ্রাপ্ত সকলকেই মঙ্গলকোট ব্লক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয় গাড়িটিকে আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে মঙ্গলকোট থানার পুলিশ মঙ্গলকোট থেকে আমিরুল ইসলামের রিপোর্ট নিউজ নেটওয়ার্ক সেভেন পূর্ব বর্ধমান জেলার সমস্ত খবর দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর প্রসিদ্ধ চা ব্যবসায়ী খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা ইন্ডিয়ান পেস্ট কন্ট্রোল সার্ভিস এখানে অত্যাধুনিক পদ্ধতিতে বাড়ি ও অফিসের পেস্ট কন্ট্রোলের মাধ্যমে সমস্ত রকমের পতঙ্গ যেমন মশা মাছি আসলা উইপোকা পিঁপড়ে নিয়ন্ত্রণের কাজ এবং স্যানিটাইজারের কাজ করা হয় যোগাযোগকারী অফিসের ঠিকানা কাটোয়া পালিটা রোড ফোন নাম্বার এইট ডিজিটাল রেফ্রিজারেটর সার্ভিস কাটুয়া কালনার সব জায়গায় বাড়ি গিয়ে এসি ফ্রিজ ওয়াটার পিউরিফায়ার ওয়াশিং মেশিন সার্ভিস রিপেয়ার ও এসি ইনস্টলেশন আনইনস্টলেশন করা হয় যোগাযোগ করুন নাইন ফাইভ ফোর সেভেন টু সিক্স ফাইভ ডবল জিরো থ্রি বেলেরহাট পূর্ব বর্ধমান